আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু মাই ব্লগ। আজকে নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হলাম, চিকেন পটেটো স্ন্যাক্স। এর জন্য প্রথমে একটি বাটিতে পরিমাণ মতো ময়দা, কিছু পরিমাণ কালো জিরা, লবণ ও পানি দিয়ে একটি ডো রেডি করব। আমি আস্তে আস্তে সবগুলো মিশ্রণ একসাথে করে ডোটি বানাতে থাকবো। একটি পারফেক্ট ডো হয়ে গেলে কিছু সময়ের জন্য রেস্টে রেখে দিব। রেস্টে রেখে আমি একটি পুর রেডি করব। এখন চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে রসুন পেস্ট, পেঁয়াজ পেস্ট, আদার পেস্ট, আর চিকেনের কিমাটি দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। দিয়ে এটিকে ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। এর সাথে কিছু মরিচ গুঁড়ো, জিরা ধনিয়া গুঁড়ো, আর কিছু পরিমাণ হলুদ গুঁড়ো অ্যাড করে নিচ্ছি। এবার চিকেন কিমাটির সাথে সবগুলো মিশ্রণ ভালো করে একসাথে করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। কিমাটি ভালো করে রান্না করে নিচ্ছি। কিমাটি কুক হয়ে আসলে ম্যাশ করা আলু দিয়ে দিব এর সাথে। চিকেন কিমাটির সাথে ম্যাশ করা আলুটি দিয়ে ভালো করে মিক্স করে নেব একসাথে। পুরটি তৈরি হয়ে গেছে, এখন এটি বাটিতে নিয়ে নেব। একটু আগে তৈরি করা ডোটি থেকে এখন একটি রুটি বানিয়ে নেব। বড় করে একটি রুটি বানিয়ে নিলাম। এখন রুটিটির উপরে পুরটি দিয়ে পাতলা করে বিছিয়ে দিতে হবে। পুর রুটির উপর দিয়ে আস্তে আস্তে করে বিছিয়ে দিব। এখন রুটিটির এক সাইড থেকে রোল করে নিব। রুটির এক সাইডে একটু পানি দিয়ে আটকে নিব যাতে না খুলে যায়। এরকম করে সুন্দর করে রোল করে বানিয়ে নেব। এবার একটি ছুরির সাহায্যে এটিকে কেটে পিস পিস করে নিব। এখন একটি বাটিতে 1 কাপ পরিমাণ ময়দাতে পরিমাণ মতো পানি দিয়ে একটি পাতলা গোলা তৈরি করে নিব, হালকা একটু লবণ দিয়ে। এখন চুলায় একটি প্যান বসিয়ে তেল দিয়ে কিছু সময় অপেক্ষা করব গরম হওয়ার জন্য। পাতলা যে গোলাটি তৈরি করেছি তাতে স্ন্যাক্সের পিসগুলো দিয়ে তারপরে চুলার উপর দিয়ে দেব।
এখন সবগুলো স্ন্যাক্সকে ভালো করে ভেজে নিব এপিট ওপিট করে লাল হওয়া পর্যন্ত। এখন এপিট ওপিট করে ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভালো করে ভেজে নিব। ভাজা হয়ে গেলে আপনি আপনার পছন্দ মতো বিভিন্ন সস দিয়ে সার্ভ করতে পারবেন। আমি এখানে বাসায় বানানো গার্লিক সস ও টমেটো সস দিয়ে সার্ভ করেছি। আমার রেসিপিটি হয়ে গেছে। যদি পছন্দ হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন।